আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দিস ইজ শান্তা ইসলাম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড অ্যানাদার ভিডিও। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন, টেস্টি এবং অনেক অনেক ইয়াম্মি। তো এই রেসিপিটি আসলে যারা ঝাল পছন্দ করেন এবং যারা ঝাল খাবার এবং বিফ অনেক বেশি পছন্দ করেন, আসলে সবার কাছেই এটি অনেক ভালো লাগবে। এই এই বিফ মানে ভুনাটি, এটি আসলে সাদা টাইপসের ভুনা করেছি, গরুর মাংসের সাদা ভুনা। তো এটি কিন্তু আপনারা পরোটার সাথে, রুটির সাথে, লুচির সাথে এবং গরম ভাতের সাথেও কিন্তু খেয়ে নিতে পারবেন। অনেক বেশি টেস্টি এবং অনেক বেশি ইয়াম্মি, সবার কাছেই অনেক অনেক ভালো লাগবে। জাস্ট মরিচ ছিঁড়ে আমি এটাকে কিন্তু রান্না করেছি, কোনো ধরনের এক্সট্রা মরিচের গুঁড়া কিন্তু ইউজ করিনি। তো এটি কিন্তু একটু সাদা টাইপের ভুনা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো গুঁড়া মরিচ নেই। গুঁড়ামরিচ ছাড়া আমি এই রান্নাটি করেছি। আপনাদের কাছে আশা করছি এই ডিফারেন্ট রেসিপিটি পছন্দ হবে। তো দর্শক, প্রথমেই বলে নিচ্ছি উপকরণগুলো। এখানে নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, আর ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর পরিমাণ মতো লবণ। তো আপনারা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে মশলাগুলো ইউজ করবেন। আমি এখানে মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। তো 1 কেজি পরিমাণ মাংসের মধ্যে আমার এই মশলাগুলো ইউজ করব। তো দর্শক, আমি চুলাটি জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। তারপরে দর্শক দেখুন, আমি এখানে কিন্তু ঘি সামান্য একটু দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু শাহি ফ্লেভার আসার জন্য। তো ঘি একটু ভালোভাবে গলে গেলেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করেছি। আপনারা চাইলে এর চেয়েও বেশি পেঁয়াজ ইউজ করতে পারেন, কারণ যেহেতু একটা ভুনা টাইপসের হবে। এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি, তারপরে রসুন বাটা দিয়ে দিচ্ছি। একে একে সব মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে আমি মশলাগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজা মশলাগুলো, তাহলে এর কাঁচা গন্ধ কিন্তু চলে যাবে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু খারাপ লাগে। এখন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কিন্তু মশলাটাকে আবার নেড়ে নিচ্ছি। এখন আমি এখানে ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো দর্শক, আসলে একটু ডিফারেন্ট রেসিপি কিন্তু মাঝে মাঝে ঘরে হলে ভালোই হয়। আর যা মুখরোচক খাবার যারা পছন্দ করেন, আসলে মুখরোচক খাবার তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু আসলে প্রতিদিনের জীবনে কিন্তু একঘেয়েমি খাবার খেতে কিন্তু ভালো লাগে না। একটু যদি ডিফারেন্ট আয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। তো যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য বলছি, অনেক সহজে কিন্তু আপনারা এই রান্নাটি করে নিতে পারেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দেখবেন, আশা করছি তারা অনেক হেল্পফুল হবেন, কারণ আমি চেষ্টা করি আপনাদের উপকৃত রেসিপিগুলো আপলোড করার জন্য। তো আপনারা যদি আসলে এই ধরনের রেসিপিগুলো চান, যে হঠাৎ করে এমনও হয় কিন্তু যে ঘরে শুকনা মরিচ নেই, মানে শুকনা মরিচের গুঁড়াটা নেই, তাহলে কিন্তু এটা করে নিতে পারেন। আবার যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, যে মরিচের গুঁড়া একেবারে স্যুট করে না, তারা কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন। এখানে আমি কাঁচা মরিচ আর শুকনা মরিচ অ্যাড করেছি, একটু তেজপাতা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কাঁচামরিচ আর শুকনো মরিচেই কিন্তু ঝালটা মূলত হবে। তো এখন আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কষাতে হবে। আমি কিন্তু এই মাংসে কোনো এক্সট্রা পানি ইউজ করব না, মাংসের পানিতেই কিন্তু এই মাংস সিদ্ধ হবে এবং রান্নাটা হয়ে যাবে। তো আশা করছি মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, রেসিপিটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি। এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় করে খান এভাবে, তাহলে কিন্তু আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। 30 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্না করতে হবে, একেবারে মিডিয়াম ফ্লেম। তো দর্শক, হয়ে গেল কিন্তু আজকে অতি সহজ একটি রেসিপি হয়ে গেল। তো দর্শক, আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইকের কিন্তু অনেক অনেক অপেক্ষায় আমি থাকি, আপনাদের কমেন্টের অনেক অনেক অপেক্ষায় থাকি। তো দর্শক, আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু হতে পারে আমার লাখ সাবস্ক্রাইবার পূরণের মূল পয়েন্ট। তো দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দিন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করলে এই রেসিপি কিন্তু আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিরা কিন্তু দেখে উপকৃত হবে, সেজন্য আপনাকে কিন্তু তারাও বলবে একটি থ্যাঙ্কস। তো দর্শক, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনাদের কাছে বলছি যে আপনারা যদি কোনো ধরনের রেসিপি দেখতে চান বা কোনো ধরনের অনুরোধ যদি আপনাদের থেকে থাকে, আমাকে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই রেসিপি দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।